আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সকলেই অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমত ও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো ভিউয়ার্স, আজ আপনাদের সামনে এমন একটি অ্যাপস নিয়ে আসলাম, অর্থাৎ রিংটোনের অ্যাপস, যে অ্যাপসটির মাধ্যমে আপনারা সেখান থেকে প্রায় 50,000-এরও বেশি রিংটোন পাবেন। আপনারা বিশ্বাসই করতে পারবেন না যে শুধুমাত্র একটি অ্যাপসের মধ্যে 50,000-এরও বেশি রিংটোন রয়েছে। যে কোনো রিংটোনটি আপনি আপনার ফোনে সেট আপ করে রাখতে পারবেন। তো জানতে হলে আজকের এই ভিডিওটি পুরোপুরি দেখুন, আর পুরো ভিডিও জুড়ে এই সাথে আছে মেহেদি ফ্রম মোবাইল একাডেমি প্রো। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ইমেল নোটিফিকেশন নিশ্চিত করে রাখুন। তো ভিউয়ার্স, এর জন্য যে অ্যাপসটি লাগবে সেই অ্যাপসটি আপনারা কোথায় থেকে ডাউনলোড করবেন সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দেব ভিডিওর একদম শেষে। আপাতত আমি চলে যাচ্ছি সেই অ্যাপ্লিকেশনটির ভেতরে। তো অ্যাপ্লিকেশনটিতে ঢোকার পরে সর্বপ্রথম ঠিক আপনারা এই ইন্টারফেসটি দেখতে পারবেন। এই অ্যাপসটিতে আপনাকে প্রথমে কোনো প্রকার কোনো পারমিশন দিতে হবে না, অর্থাৎ আপনি যখন রিংটোন সেট করতে যাবেন তখনই আপনাকে পারমিশন দিতে হবে। এখানে একদম উপরেই খেয়াল করলে আপনারা একটা জিনিস দেখতে পারবেন, একদম উপরে রয়েছে টপ, তারপরে রয়েছে পপুলার, তারপরে রয়েছে লেটেস্ট, অর্থাৎ লেটেস্ট যে রিংটোনগুলো সেগুলো, তারপরে দেখতে পাচ্ছেন রয়েছে ক্যাটেগরি। এই ক্যাটেগরিতে আসলে আমরা দেখতে পারবো যে এখানে অ্যাপেলের রিংটোন রয়েছে 1237টি, একইভাবে অ্যাপেলের SMS রয়েছে 400টি, অর্থাৎ SMS রিংটোন। এভাবে আপনারা দেখতে পারবেন যে 6500। আপনারা যদি টোটাল সব হিসাব করেন আপনারা দেখতে পারবেন যে এখানে 50,000-এরও বেশি রিংটোন রয়েছে। শুধুমাত্র ক্যাটেগরিতেই নয়, লেটেস্ট এবং পপুলার সবগুলো যখন আপনারা হিসাব করবেন অবশ্যই কিন্তু এখানে 50,000-এরও বেশি রিংটোন আপনারা দেখতে পারবেন। তো এখানে আপনারা যে কাজটি করবেন, আপনাদের যে টাইপের রিংটোন দরকার, এখানে দেখতে পাচ্ছেন ফানি রয়েছে, গ্যালাক্সি, ইংলিশ, কুল। তো আমি কুল টাইপের একটা রিংটোন এখানে আমি সেট করতে যাচ্ছি। এর জন্য আমি এখানে প্রথমে ক্লিক করলাম। ক্লিক করে এখানে আসার পরে আপনারা দেখতে পারবেন যে এখানে রিংটোনগুলো কিন্তু সবগুলো এখানে শো করছে একটার পর একটা। তো আপনি যে রিংটোনটি সেট করতে চান সেই রিংটোনটির উপরে আপনি ক্লিক করবেন। ক্লিক করা মাত্রই আপনারা দেখতে পারবেন যে রিংটোনটি কিন্তু বাজা শুরু হয়ে গিয়েছে। আমি সাউন্ড একদম কমিয়ে রেখেছি। তো এই রিংটোনটি যদি আপনার পছন্দ হয় তো আপনি কি করবেন, নিচে দেখতে পাচ্ছেন আপনারা দুইটি অপশন রয়েছে, একটি হচ্ছে ডাউনলোড এবং পাশেই রয়েছে সেট রিংটোন। এই সেট রিংটোনে ক্লিক করা মাত্রই কিন্তু এখন পারমিশন চাওয়া শুরু হবে। তো আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখা যাচ্ছে যে আমার কিন্তু পারমিশন চাইছে না, অর্থাৎ এখানে আমার পারমিশন আগে থেকেই দেয়া ছিল। আপনারা যদি নতুন ইনস্টল করেন তখন কিন্তু সরাসরি আগে পারমিশন চাইবে। আপনারা এখানে পারমিশনটি দেওয়ার পরে অ্যালাউ করার পরে এই অপশনটি খুঁজে পাবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন লেখা রয়েছে সেট অ্যাজ রিংটোন। আপনি এটাকে চাইলেই রিংটোনে সেট করতে পারেন। সেট অ্যাজ মেসেজ, আপনি মেসেজে সেট করতে পারেন এবং চাইলেই কিন্তু আপনি সেটাকে অ্যালার্মে সেট করে রাখতে পারেন। তো ভিউয়ার্স, এখন কথা হচ্ছে আপনার অ্যাপ্লিকেশনটি কোথায় পাবেন। অ্যাপ্লিকেশনটি পাওয়ার জন্য আপনারা চলে যাবেন গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে যাওয়ার পরে আপনারা সার্চ বক্সে গিয়ে সার্চ করবেন মোবাইল রিংটোন লিখে। তো মোবাইল রিংটোন লিখে সার্চ করলে আপনারা অনেকগুলো অ্যাপ্লিকেশন দেখতে পারবেন। আমি যে অ্যাপসটি ইনস্টল করেছি সেটি হচ্ছে এই অ্যাপসটি। আপনারা এই অ্যাপসটির আইকনটি দেখে আপনারা এই অ্যাপসটি আপনাদের ফোনে ইনস্টল করে নেবেন, আর অ্যাপসের লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডিসক্রিপশন বক্সে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আপনার বন্ধুদের সঙ্গে। আজ চলে যাচ্ছি, ফিরবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।